খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে এই যে দেখেন মাশাআল্লাহ, আমি যখন আজকে ডিমগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার জন্য আসছিলাম তখন দেখি যে একটা বেবি ফুটছে। হ্যাঁ, বাট আশ্চর্যের বিষয় হচ্ছে যে এটার বয়স, এই ডিমের বয়স কিন্তু মাত্র 14 দিন। দেখেন মাশাআল্লাহ আজকে একটা বেবি ফুটছে, বাট কীভাবে ফুটছে সেটা আমার জানা নাই। যেহেতু মাত্র আসছে 40 দিন চলতে, 14 দিন চলতেছে, এটা থেকে ফুটছে আর কি। এটা আমরা সরাই ফেলি, বাট বাচ্চাটাকে কিন্তু সরাবো না। 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত এখানে কিন্তু রাখা যায়, সমস্যা নাই। বাট আমি একটা জিনিস ভাবতেছি, আসলে এখানে কিন্তু অনেক ডিমগুলো কিন্তু ফাটল ধরছে, ঠিক আছে। বাট আমি একটা জিনিস আশ্চর্যিত হচ্ছি যে মাত্র 14 দিন ভাই, হাউ ইটস পসিবল।